বন্ধুরা, আমরা প্রতিটি অ্যান্ড্রয়েড সেটে এই বাটনটি ব্যবহার করে থাকি সাউন্ড কম বেশি করার জন্য। কিন্তু সাউন্ড কম বেশি করা ব্যতীত আরও কিছু ট্রিক্স রয়েছে, সেগুলো হয়তো আপনি কখনো জানেন না, হয়তো কখনো দেখেননি। তো বন্ধুরা, এই ভিডিও জুড়ে আজকে আপনাদের সঙ্গে পুরো ভিডিওতে আজকে আমি আপনাদেরকে কয়েকটি অ্যাপের সাথে রিভিউ করে দেখিয়ে দেব যে এই ভলিউম বাটন সাউন্ড কম বেশি করার ব্যতীত আরও কিছু নতুন ট্রিক রয়েছে। তো বন্ধুরা, রিয়েল টেকনিক বাংলা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে আমি দেখাবো আজকে আপনাদেরকে কিভাবে ভলিউম সিক্রেট টিপসগুলো ব্যবহার করা যায়। বন্ধুরা, আমরা কখনো কখনো ভলিউম বাটন সমস্যার মধ্যে পড়ে যাই, কাজ করে না এবং যেটা নষ্ট হয়ে যায়। বন্ধুরা, এই সমস্যার সমাধানের জন্য যখন আমরা সার্ভিসে ঠিক করার জন্য যাই, প্রায় 150 থেকে 200 টাকা চার্জ পড়ে যায়। কিন্তু এই ভিডিওটি যদি আপনি দেখেন, তাহলে এই সমস্যার সমাধান থেকে আপনি সম্মুখীন হতে পারবেন। বন্ধুরা, প্লে স্টোরে বা ডিসক্রিপশনে আমার লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে একটি অ্যাপ আপনাকে ডাউনলোড করে নিতে হবে। অ্যাপটির নাম হচ্ছে অ্যাসিস্টিভ ভলিউম। বন্ধুরা, অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পরে এখানে ভলিউম আপ ও ডাউন এ শো লেখা আছে, এই কোণে শো করবেন। বন্ধুরা, শো করার সঙ্গে সঙ্গে এখানে ভলিউম দুটি বাউন্ড চলে আসছে। এখান থেকে আপনি ভলিউম কম বেশি করতে পারবেন, যা আপনাকে মোবাইলের ভলিউম বাটনে হাত দিতে হবে না, এবং এটাকে কম বেশি করতে পারবেন, এবং এটার রঙটা আপনি এখান থেকে আপনার পছন্দ মতো চুজ করে নিতে পারবেন। এই ছিল বন্ধু ভলিউমের প্রথম ট্রিক্স। তো বন্ধুরা, এই অ্যাপের কাজ দেখার পর সত্যি আপনি অবাক হয়ে যাবেন। তো বন্ধুরা, অ্যাপটির কাজটা একটু দেখে নিন। মনে করেন আমি মেসেজে আসলাম, মেসেজে আসার পরে কোনো কিছু আপনাদেরকে বোঝার জন্য লিখলাম। এই লেখাটাকে আমি এখন প্রতিটি অক্ষরের পরে ডায়েরিটাকে নিয়ে যেতে পারবো, যা টাচ করে আনা সম্ভব নয়। দেখেন বন্ধুরা, আমি ভলিউম বাটন মাইনাস বাটন চাপতেছি এবং প্রতিটি অক্ষরের পরে যাচ্ছে, প্লাস বাটন চাপতেছি, প্রতি অক্ষরের পরে এগিয়ে যাচ্ছে, যা টাচ করে এত স্পিডে আনা সম্ভব নয়। তো বন্ধুরা, এরপরে পুরো লেখাটাকে আমি কেটে দিলাম। কেটে দেওয়ার পরে ভলিউম মাইনাস বাটনটি আমি চেপে ধরলাম এবং পুরো লেখাটা এখানে রিকভারি হয়ে আসলো। তো বন্ধুরা, এই সেটিংটি করার জন্য আপনার ডিসক্রিপশনের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে অ্যাপটা ডাউনলোড করবেন। চলুন সেটিংটি দেখে নিই। তো বন্ধুরা, অ্যাপটি ডাউনলোড করার পরে অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ওকে আসছে, ওকে দিবেন। ওকে দেওয়ার পরে সার্ভিস স্টার সার্ভিসে ক্লিক করবেন। ক্লিক করবেন, শো দ্য সেটিংয়ে নিয়ে যাবে। এই সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে টাইপিং কন্ট্রোল লেখা আছে, এখানে টাইপিং কন্ট্রোলে ক্লিক করার পরে এখানে অন করে দিবেন, এনেবল করে দিবেন। এনেবল করে দেওয়ার পরে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে অ্যাপটিতে আবার এখানে অন করে দিবেন। অন করে দেওয়ার পরে বন্ধুরা এখানে প্লাস চিহ্নতে ক্লিক করবেন। প্লাস চিহ্নতে ক্লিক করার পরে বন্ধুরা এখানে আপনার যে অ্যাপগুলোতে আপনি কাজটি করতে যাচ্ছেন সেই অ্যাপগুলো এখানে সিলেক্ট করে দিবেন। মনে করেন আমি ইউটিউবে করতে যাচ্ছি, ইউটিউবে এবং মেসেঞ্জারে, প্লে স্টোরে এবং নোটপ্যাডে, জিমেইলে, গুগলে, তাহলে এখানে অ্যাপটা আপনি অন করে দিবেন। তো এই অ্যাপগুলো রাতে আমাদের তাড়াতাড়ি আমাদের মোবাইলের ফ্ল্যাশ লাইটে অন করার প্রয়োজন হয়, কিন্তু আমাদের মোবাইলের স্ক্রিন ও লক খুলতে খুলতে এদিকে চোর পালিয়ে যায়। কিন্তু আমার ডিসক্রিপশনের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে একটি অ্যাপ ডাউনলোড করুন এবং অ্যাপটি ডাউনলোড করার পরে আমরা ভলিউম বাটনের মাধ্যমে ফ্ল্যাশ লাইটটিকে অন অফ করতে পারবো। তো আমি অ্যাপটি ওপেন করলাম। ওপেন করার পরে এলাও করে দিবেন। এলাও করে দেওয়ার পরে গড ইট দিবেন। এরপরে সার্ভিস অন করে দিবেন। সার্ভিস অন করে দেওয়ার পরে এনেবলে দিবেন। এনেবল করে দেওয়ার পরে এখানে মোবাইলের অ্যাক্সেসিবিলিটি সেটিংয়ে অটোমেটিকভাবে নিয়ে আসবে। এরপরে ভলিউম বাটন টাচে ক্লিক করবেন। এরপরে এনেবল করে দিবেন। এরপরে এনেবল করে দেওয়ার পরে বন্ধুরা ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পরে 3 ডট মেনু সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে এখানে বন্ধু টিক মার্ক দিবেন। টিক মার্ক দেওয়ার পরে এখানে ইন্ডিফিনিট করে দিবেন। ইন্ডিফিনিট করে দেওয়ার পরে বন্ধু এরপর আপনার মোবাইলের স্ক্রিনটা অফ করে দিন। অফ করে দেওয়ার পরে ভলিউম মাইনাস বা প্লাস বাটন চাপাচাপি করুন। টিপাটিপি করলেই আপনার ফোনটি ফ্ল্যাশ লাইট অন অফ চালু হবে। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট অ্যাপে রিভিউ করে দেখি। তো বন্ধুরা, এবার আমরা ভলিউম বাটনের মাধ্যমে আমাদের ফোনকে, আমাদের যে কোনো অ্যাপগুলোকে লক লাগিয়ে রাখতে পারি, যা ভলিউমের মাধ্যমে যে কেউ ঢুকতে গেলে অ্যাপে সে ঢুকতে পারবে না। তো বন্ধুরা, এই ভলিউম বাটনের মাধ্যমে লক লাগার জন্য আমার ডিসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া আছে, অ্যাপটির নাম হচ্ছে AppLock। তো সেখান থেকে ডাউনলোড করার পরে অ্যাপটি ওপেন করবেন। আমি অ্যাপটি ওপেন করলাম। অ্যাপ ওপেন করার পরে এখানে আপনারা নেক্সট করে দিবেন। এরপরে সেট আপ পাসওয়ার্ড। তো বন্ধুরা, সেট আপ পাসওয়ার্ডের সময় এখানে দেখেন 1 2 3 4 5, অর্থাৎ এখানে আপনি 3 বার যে কোনো একটি সুইচ চাপ দিয়ে এখানে লক লাগতে পারেন। তো বন্ধুরা, আমি ভলিউম আপ বাটন প্লাস বাটন আমি 3 বার চাপবো, তাহলে এখানে লক সিস্টেম লাগবে। 1 2 3, 3 বার চাপলাম। এরপরে আবার কনফার্ম 3 বার প্লাস ভলিউম বাটন আমি চাপলাম, 1 2 3,
চাপার পরে বন্ধুরা এখানে আপনারা যে কোনো একটা লেখা আপনি প্রশ্ন করবেন, এরপর এটাকে অ্যান্সার দিবেন। মনে করুন আমি দিলাম INC নাইস, ঠিক আছে, এটা যে কোনো কিছু দিলেই হবে। এরপরে সেট আপে দিবেন। সেট আপে দেওয়ার পর আবার এখানে আপনি 3বার ভলিউম বাটন চাপবেন, যেটা দিয়ে আপনি লক লাগিয়েছেন, 1 2 3, 3বার চাপার পরে বন্ধুরা এখানে আপনার যেই অ্যাপগুলো লক লাগাতে চান সেই অ্যাপগুলো এখানে শো করবে। এরপরে অ্যাপটি আপনি অন করে দিবেন। অন করে দেওয়ার পরে এখানে এনেবেল করে দিবেন। এনেবেল করে দেওয়ার পরে বন্ধুরা আপনার ফোনে অটোমেটিকভাবে নিয়ে আসবে এবং কে নোট নামে অ্যাপটি আপনি এখানে অন করে দিবেন, অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর বেগে আসবেন। তো বন্ধুরা এখানে আপনি যে অ্যাপগুলোতে লক লাগাতে চান সেই অ্যাপগুলো এখানে শো করবে। তো প্রতিটা অ্যাপে এখানে ইনস্টল করে অ্যাপগুলো চলে আসবে। তো এরপরে আপনি যে অ্যাপটাতে লক লাগাতে যাচ্ছেন সেই অ্যাপটাতে ক্লিক করবেন। এরপরে লক চিহ্ন থাকবে, এইভাবে লক চিহ্নতে ক্লিক করবেন। এরপরে ব্ল্যাকে দিবেন, ঠিক আছে বন্ধুরা। এরপরে ব্ল্যাকে দিয়ে দিবেন, এইভাবে প্রতিটা ব্ল্যাকে থাকবে, অটোমেটিকভাবে আপনার ব্ল্যাকে দিয়ে দিবেন। তো বন্ধুরা আমি ইউটিউবে যাচ্ছি, ইউটিউবে এখানে লক চিহ্ন থাকবে, এই লক চিহ্নতে আপনারা ব্ল্যাকে দিয়ে দিবেন। এরপরে আপনি শেয়ারের একটা চিহ্ন অ্যাপতে দিচ্ছি, শেয়ারের অ্যাপ গেমটা দিয়ে দিলাম। মনে করেন আমি এই গেমটাতে আমি ব্ল্যাক করে দিলাম, এটা থাকবে অটোমেটিক। এইভাবে আপনারা প্রতিটা অ্যাপে আপনি করে দিবেন। তো বন্ধুরা আমি গেমটাতে ঢুকে দেখতেছি গেমটা ঢোকা যায় কিনা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার ডিসপ্লেটা ব্ল্যাক হয়ে গেছে, কালো হয়ে গেছে। যখন কোনো কিছু কাজ করবে না, খেলতে চাই খেলতে পারবে না, কালো হয়ে গেছে বন্ধুর ডিসপ্লেটা, দেখেন কেউ খেলতে পারবে না। ফাইল ম্যানেজার দিয়েছিলাম, দেখেন ফাইল ম্যানেজার ঢোকা যাচ্ছে না, ব্ল্যাক হয়ে গেছে। তো এইভাবে আপনারা যে কোনো অ্যাপে আপনারা লক লাগিয়ে দিয়ে রাখতে পারেন, যে কেউ ঢুকতে যাবে ঢুকতে পারবে না। তো বন্ধুরা ভলিউম বাটন দিয়ে এখন থেকে গেম খেললে কেমন হয় শুনে মনে হয় অবাক হচ্ছেন। অবাক হওয়ার কিচ্ছু নেই, আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে একটি অ্যাপ ডাউনলোড করে নিন। অ্যাপটির নাম হচ্ছে গেমিং কন্ট্রোলার। তো বন্ধুরা অ্যাপটি আমি ওপেন করলাম। অ্যাপটি ওপেন করার পরে এখানে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পরে এখানে আপনাকে অ্যাক্সেসিবিলিটি সেটিং অটোমেটিকভাবে নিয়ে আসবে। এখানে গেমিং কন্ট্রোলার নামে এটাকে অন করে দিবেন। এরপরে এনেবেল করে দিবেন। এনেবেল করে দেওয়ার পরে বন্ধুরা বেগে চলে আসবেন। বেগে আসার পরে এখানে ভলিউম আপ বাটন আছে, এখানে আপ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা দেখেন টাচ চলে আসছে ভলিউম আপ। এই টাচ বাটনটা যেখানে রাখবেন সেখানেই ভলিউম বাটনটা চাপলে সেখানে এটা কাজ করবে। এরপরে ভলিউম বাটন মাইনাস ডাউন বাটন দেখছেন বন্ধুরা, দুটা ভলিউম বাটন ডাউন চলে আসছে। এরপরে ফিঙ্গারপ্রিন্ট থাকলে ফিঙ্গারপ্রিন্ট আপনি করতে পারবেন। তো বন্ধুরা চলুন এবারে একটা গেমিং খেলে দেখি। তো বন্ধুরা আমি একটা হিল ক্লাইম্ব গেম রেসিং গেমটা ওপেন করলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে ভলিউম ডাউন বাটন আছে, সেই ভলিউম ডাউন বাটনটা আমি যেখানে রাখবো সেখানে এটা কাজ করবে। দেখেন ভলিউম বাটন এখানে ডাউন মাইনাসটা রাখলাম, এখানে ভলিউম আপ বাটনটা রাখলাম। এরপর আমি ভলিউম বাটনটা চাপবো আর এখানে একটা দেখেন বন্ধুরা কাজ করবে। দেখেন বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা কাজ করতেছে। আর আমি যদি টাচটা ধরে রাখি তাহলে দেখেন সমানভাবে যাচ্ছে। আর ভলিউম বাটন কাজ করলে এটা কুদ্দাগদি করতেছে, দেখেন বন্ধুরা দেখেন যাচ্ছে। এইভাবে আপনারা যে কোনো শুটিং গেমগুলো খেলতে পারেন খুব সহজে। তো এই ছিল বন্ধুরা গেমিং কন্ট্রোলার, ভলিউম বাটনের মাধ্যমে গেম খেলা যায়। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী লিগ্যাল হ্যাকিং টিপসগুলো সবার আগে পাওয়ার জন্য।